বৃষ্টি নামলে অনেকেই ঘরে ফেরার তাড়া করে, কিন্তু এই উঠোনে বৃষ্টি মানে শুধু জল নয়, এখানে বৃষ্টি মানে জীবন। মাটির উঠোনে হাঁটু গেড়ে বসে আছে এক মা। তার শাড়ির রংটা বৃষ্টির ভেজায় আরও গাঢ় হয়ে উঠেছে। দু হাতে সে ধীরে ধীরে মাটির হাঁড়িতে চাল ধুচ্ছে। প্রতিটা দানার সঙ্গে মিশে আছে দিনের ক্লান্তি আর রাতের নিশ্চুপ দুশ্চিন্তা। তার পাশে একটু উঁচুতে রাখা ছোট্ট একটা টুলের ওপর দাঁড়িয়ে আছে তার ছেলে। খালি পা, পাতলা জামা, তবু তার হাতে একটা ছাতা। ছেলেটা ছাতাটা নিজের মাথার ওপর ধরেনি, সে ধরে রেখেছে তার মায়ের মাথার ওপর। বৃষ্টি পড়ছে ছাতার গায়ে, টুপটাপ টুপটাপ। ছেলেটার ছোট হাতে ছাতার হাতলটা একটু ভারী লাগছে, তবু সে নড়ছে না, কারণ সে জানে আজ যদি ছাতাটা একটু নামিয়ে ধরে মায়ের চুল ভিজে যাবে, আর মায়ের চুল ভিজলে সন্ধ্যায় জ্বর আসতে পারে। মা এটা খেয়াল করে না, সে চাল ধুচ্ছে, চোখে মুখে একটুখানি হাসি। সে জানে না তার ছেলের ছোট বুকের ভেতরে ঠিক কত বড় একটা দায়িত্ব জমে আছে। একসময় মা মাথা একটু তুলে তাকায়, ছেলেটার দিকে তাকিয়ে সে থেমে যায়। ক্লান্ত লাগছে না? মা জিজ্ঞেস করে। ছেলেটা মাথা নাড়ে, কিছু বলে না, কারণ সে জানে ক্লান্ত লাগছে বললে মা ছাতাটা নিজের হাতে নেবে, আর তখন মায়ের হাতের কাজ থেমে যাবে। এই ঘরে থামার সুযোগ নেই। মা আবার কাজে ফিরে যায়, চালের মধ্যে আঙুল চালাতে চালাতে ভাবে এই ছেলেটার জন্যই তো সব। আর ছেলেটা ভাবে এই মায়ের জন্যই তো আমি বড় হব। বৃষ্টির শব্দ ধীরে ধীরে নরম হয়ে আসে, আকাশের গর্জন কমে যায়, কিন্তু ছেলেটা এখনও ছাতা নামায় না, কারণ সে জানে বৃষ্টি থামলেই দায়িত্ব শেষ হয় না। ছেলেটার এই ছাতা কোনো দোকানের ছাতা নয়, এটা আসলে ভালোবাসার ছাতা, যেটা রোদে ঝড়ে বৃষ্টিতে মায়ের মাথার ওপর থেকেছে আর থাকবে। হয়তো একদিন এই ছেলেটা অনেক বড় হবে, হয়তো শহরের ভিড়ে হারিয়ে যাবে, কিন্তু তার মনে গেঁথে থাকবে এই একটা ছবি, মাটির উঠোন, বৃষ্টি আর এক মা, যার মাথার ওপর সে নিজের ছায়াটা ধরে রেখেছিল। আর মা কোনোদিন জানবেই না তার ছেলেটা কবে কিভাবে নিজেকে ভুলে গিয়ে মানুষ হয়ে উঠেছিল। কারণ ভালোবাসা কখনো ঘোষণা দিয়ে আসে না, ভালোবাসা আসে একটা ছোট্ট ছাতার নিচে দাঁড়িয়ে।